2S2 আগে ছিল 2S2 DD মডেলটা আমাদের কাছে ছিল, আপনার খেয়াল আছে কিনা গত ভিডিওতে যারা দেখবেন ভিডিও টেনে দেখবেন, ওটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে স্টেপ এবং এইটা আসছে তারপরের মডেল আপডেট, দুইটা ফুলের মধ্যে খুবই সুন্দর। এই মডেলটা অনেক ভালো চলে আমাদের এখানে, 3X7 কিন্তু মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম সাইজ, পাশে অনেক চ্যাপটা এবং চওড়া, এবং ভিতরটা খুলে দেখাচ্ছি। ভিতরটা দেখেন টেম্পার গ্লাস দিয়ে তৈরি, এটা উপরে টেম্পার গ্লাস এবং ভিতর অনেক স্পেস। ভাই নাইম ভাইয়ের রিকোয়েস্টে 50,090 থেকে 19% ডিসকাউন্ট দিলাম, 40,572 টাকা দিলেই হবে। 19,572 যে আসবে আপনি অনলাইনে ক্যালকুলেটর হিসাব করে নিয়ে যাবেন 19% ডিসকাউন্ট। 50,990 টাকা থেকে 19% ডিসকাউন্ট দিয়ে 41,301 টাকা আসে, 41,300 টাকা দিতে হবে 19% দিয়ে। আচ্ছা ঠিক আছে, নাইম ভাইয়ের কথায় 19% ডিসকাউন্ট দিলাম। 380 লিটার এই ফ্রিজটা, এটার এমআরপি আছে 56,290 টাকা ভাইয়া। এটা ভাই জিতবেন ভাই, 19% ডিসকাউন্ট আছে নাইম ভাই, এটাও আমি 19% করে দিলাম, 45,594 টাকা আসে। আমি বলছি এটা চ্যালেঞ্জ প্রাইস, হোলসেলে ভাই 10টা ফ্রিজ বিক্রি করলে এই প্রাইসে বিক্রি করে, আর আমি খুচরা প্রাইসে আপনাকে হোলসেল দিচ্ছি। কি চিন্তা করে যে ভাই ডিসকাউন্ট বেশি, মনে হয় এটা বি গ্রেডের প্রোডাক্ট। যদি কেউ বি গ্রেড করতে পারে আমাদের এই ভিডিওটা রেকর্ডেড ভিডিও নিয়ে আসবেন, 10 লক্ষ টাকা পুরস্কার পাবেন, প্রতিটা ফ্রিজেই 10 লক্ষ টাকা পুরস্কার পাবেন। আগামী এক সপ্তাহের জন্য, মানে নেক্সট ভিডিও পর্যন্ত এই ভিডিওটা থাকবে। আবার অনেকে ভাই 15 দিন পরে এসে বলবে ভাই এই প্রাইসে দিতে পারবো না। এই মাসটা টোটাল, হ্যাঁ এই মাসটা বলতে 7 দিনের জন্য দিচ্ছি, আগামী নেক্সট ভিডিও রাখ পর্যন্ত। আচ্ছা নেক্সট ভিডিও রাখ পর্যন্ত 22% ডিসকাউন্ট পাবেন নির্দিষ্ট কিছু মডেলে, এবং আগের ভিডিওতে ডিজিটাল বা নন ডিজিটালে 18% ছিল, সেটাও ব্রেক করে 18.5% দিচ্ছি। আমাদের এখানে আপনার কিস্তি সুবিধা আছে, ইএমআই কার্ডে পেমেন্ট করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা রেখেছি। আপনি আপনার পুরাতন ফ্রিজ যদি বিক্রি করতে চান করতে পারবেন, এটার একটা প্রাইস ধরে দিবে, ওইটা কিন্তু আপনার সব শোরুমে কিন্তু এটা এই সুযোগ সুবিধা নাই। আপনার যেই কোম্পানির হোক ওই ফ্রিজটা আপনি একটা মূল্য পাবেন, সেটার সাথে আপনি অ্যাডজাস্ট করে আপনি কিন্তু এখান থেকে ওয়ালটন অথবা কঙ্কা যেটা ভালো লাগে আপনি কিন্তু নিতে পারবেন। অলরাইট গাইস, এখন আমরা মূল ভিডিওতে চলে আসছি। জাবের ভাই ফার্স্টে কোনটা দিয়ে দেখাবেন? ভাই আমি ভিডিও শুরুতেই বলেছিলাম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে হোলসেল ইলেকট্রো বিডিতে। আগামী 7 দিনের জন্য যে অফার 22% ডিসকাউন্ট বলেছিলাম, শুধু মুখে না, আমি এটা মানে একদম আপনাদের ক্যালকুলেট করে হিসাব করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 1D4 ভাই, এই মডেলটা একদম নতুন। আমরা তারপর এটাতে নাইম ভাই রিকোয়েস্টে এটা 22% করে দিচ্ছি ডিসকাউন্ট। এটা আমি ভিডিওটা দেখাই দিচ্ছি। দেখেন ডিপটা হচ্ছে উপরে, নরমালটা হচ্ছে নিচে। 157 লিটার। হ্যাঁ আচ্ছা, তো এই ফ্রিজটার 157 লিটার 1D4 এমআরপি আছে 29,790 টাকা। এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি এবং 5 স্টার রেটিং করা, লেখাই আছে 5 স্টার রেটিং করা, এনার্জি সেভার। এটার প্রাইস দেওয়া আছে 29,790 টাকা। হ্যাঁ, এটা আমরা 22% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 23,236 টাকা। মাত্র 23,236 টাকা দিয়ে পাচ্ছেন 22% ডিসকাউন্টে ওয়ালটনের এই সুন্দর ফ্রিজটি। মানে ইতিহাস ব্রেক করার জন্যই হোলসেল বর্তমান সময় আমি আমার জানা মতে সর্বোচ্চ ডিসকাউন্ট, কেউ 22% ডিসকাউন্ট এই পর্যন্ত দেয়নি ভাই। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, মানে ওয়ালটনের একদমই লেটেস্ট, মানে 15 দিন আগে এগুলা মানে মার্কেটে আসছে, 15-16 দিন হয়েছে আর কি। ইনভার্টার টেকনোলজি 2S2 আগে ছিল 2S2 DD মডেলটা আমাদের কাছে ছিল, আপনার খেয়াল আছে কিনা গত ভিডিওতে যারা দেখবেন ভিডিও টেনে দেখবেন, ওইটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে স্টেপ এবং এইটা আসছে তারপরের মডেল আপডেট, দুইটা ফুলের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, এবং আগের মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। আচ্ছা, তো এইটা হচ্ছে 282 লিটার 5 স্টার রেটিং করা, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, একেবারে এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আমি ভিতরটা একটু খুলে দেখাই। 2S2 মডেলটা বিশাল, অনেক জায়গা আছে, অনেক বড়, মানে এটা সাইজ অনুযায়ী ফ্রিজের ভিতরে ডেপথ অনেক বেশি। নরমালি এত ডেপথ থাকে না ফ্রিজের মধ্যে, অনেক জায়গা ভিতরে। হ্যাঁ, মানে ছোটর মধ্যে অনেক স্পেস, 282 লিটার। ঠিক আছে। তো এইটার ভাই এমআরপি প্রাইস আছে 45,890 টাকা। 45,890 টাকা থেকে আমরা 18.5%, যেটা বলছিলাম ভিডিও শুরুতে, 18.5% ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্টে 37,435 টাকা আসে, 37,400 টাকা দিলে হবে। 400 টাকায় পাচ্ছেন ওয়ালটনের 2S2 ইনভার্টার, একদম আপডেট ভার্সন ভাই। এরপর দেখাচ্ছি ডিডি মডেলের ডিজিটাল ডিসপ্লে, মাঝখানে খুব সুন্দর ডিজিটাল ডিসপ্লে ডিডি মডেল, এক ফ্রিজে জীবন পায়, ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে 3X ডিডি। আচ্ছা, এই মডেলটা অনেক ভালো চলে আমাদের এখানে, 3X7 ডিডি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম সাইজ, পাশে অনেক চ্যাপটা এবং চওড়া, এবং ভিতরটা খুলে দেখাচ্ছি। ভিতরটা দেখেন টেম্পার গ্লাস দিয়ে তৈরি, এটা উপরে টেম্পার গ্লাস এবং ভিতর অনেক স্পেস ভাই।
হ্যাঁ, এবং নরমালও অনেক স্পেস, 50-50 ডিপ নরমাল। ভেজিটেবল বক্সটা অনেক বড়, এই ভেজিটেবল বক্সটা অনেক বড় সাইজ। হ্যাঁ, ঠিক আছে। তো মোটামুটি এই 5টা পকেট না, 5টা পকেট। হ্যাঁ, এই ফ্রিজটাও নিতে পারবেন আমাদের শোরুম থেকে, ডিজিটাল ডিসপ্লে সহ। এখান থেকে টাচ স্ক্রিন আছে, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি। এমআরপি দেওয়া আছে 50,090 টাকা। এটা আমরা আজকে 18.5% সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 40,823 টাকা আসে, 40,800 টাকা দিলেই হবে। 40,800 টাকায় পাচ্ছেন আপনার এত সুন্দর ফ্রিজ। আরো 0.5% দিয়ে দেন না? আচ্ছা, আপনি যেহেতু বলতেছেন, এটা আসলে আমাদের মানে 18.5 দিয়েছি, আর 0.5% 19% চলে আসবে। এই মডেলটা দিয়ে দেন। আচ্ছা, আমরা এই মডেলটা আমি নাইম ভাইয়ের রিকোয়েস্টে 50,090 থেকে 19% ডিসকাউন্ট দিলাম, 40,572 টাকা দিলেই হবে। 19,572 যে আসবে আপনি অনলাইনে ক্যালকুলেটর হিসাব করে নিয়ে যাবেন, 19% ডিসকাউন্ট। এই মডেলটা ভাই স্পেসিফিক, ভাই রিকোয়েস্টে আমি 19% করে দিয়েছি। ভাই এইটা আমরা এখনো প্রাইস ট্যাগটাই লাগাই নাই, দেখতে পাচ্ছেন, মানে ডিজাইনটা একটু দেখান। এটা এই যে কিছুক্ষণ আগেই আসছে, গাড়ি থেকে নামায় ডিসপ্লে করছে, মানে জাস্ট ওয়াও, মানে দেখার মতো একটা কালার। ডিজিটাল ডিসপ্লে আছে কিন্তু ভাই, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে। এখান থেকে টেম্পারেচার কন্ট্রোল করে, লাইটটা যখন জ্বলবে অনেক সুন্দর লাগবে, এবং প্রিমিয়াম ডিজাইন হ্যান্ডেলটা দেখেন। হ্যাঁ, এই মডেলটার মানে গ্লাস ডোরের মধ্যে কিন্তু ডিজাইন, অনেকে মনে বিসিএম ডোর মনে করে, এটা কিন্তু ভাই গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস, টেম্পারেচার গ্লাস। এবং ভিতরটা দেখেন আর্কিটেক্ট ডিজাইনের তৈরি, ভিতরে ডিপটা দেখেন অনেক বড়, 250 লিটার ফ্রিজটার সাইজ, 250 লিটার না, 250 লিটার ডিপ এবং নরমাল 50-50। আর জাবের ভাই বলছে আমাকে যে এগুলো নাকি একদম নতুন আসছে, একদম নতুন, ডেট দেখে নিতে পারবেন আপনি। আপনার ওই যে আপনার এর ভিতরে আপনার ওই যে কার্টুনের মধ্যে ডেট দেওয়া থাকে ভাই, উৎপাদন ডেট, এক সপ্তাহ। এটা আমাদের উৎপাদন ডেটটা দেখলাম 10 তারিখে এটা লঞ্চ হয়েছে। আজকে কয় তারিখ? আজকে 17 তারিখ। 7 দিন আগে এই মডেলটা মানে মার্কেটে ছাড়ছে, 7 দিন আগে উৎপাদন হয়েছে আর কি। আচ্ছা, তার মানে চিন্তা করেন 7 দিন পরেই হোলসেল ইলেকট্রো বিডিতে চলে আসছে। তাইলে আমরা মানে কতটুকু আপনার জন্য ওইরকম পরিশ্রম না করলে এই মডেলগুলো পাবেন না। ঠিক আছে, এটার এমআরপি আছে ভাই 44,990 টাকা। এটা থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 18.5% দিলে এটা আসছে 38,241 টাকা। 38,200 টাকা দিলে হবে। 38,200 টাকা দিচ্ছে এই ফ্রিজটা, একদম লেটেস্ট, 250 লিটারের 2E0 মডেল নাম্বার, DD 2E0 ডিসপ্লে সহ। এবং আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা নন ফ্রস্টের মধ্যে খুবই প্রিমিয়াম ডিজাইন, ওয়ালটনের 2F1 মডেল নাম্বারটা হচ্ছে 2F1, 261 লিটার। ভাই এটার কিন্তু আউটলুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এই ফ্রিজটা নো ফ্রস্ট যারা মানে নেয়, 90% মানুষ এই ফ্রিজটা পছন্দ করে, মন ছুঁয়ে যায় কালারগুলো। হ্যাঁ, 90% মানুষ পছন্দ করে এই ফ্রিজটা। ভিতরটা ইন্টেরিয়রটা অনেক সুন্দর, ডিপটা অনেক বড় নো ফ্রস্ট অনুযায়ী, এবং নরমালটা দেখেন অনেক বড়। দেখেন এগুলোর একদম যদি আপনি মানে যদি একটা গ্লোবাল ফ্রিজ হিসাব করেন তাহলে কিন্তু এটা অনেক দাম পড়ার কথা, কিন্তু প্রাইসও কিন্তু রিজনেবল আছে। প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। এবং ডিপের মধ্যে কিন্তু একটা লাইট আছে ভাই, ওইটা ব্লু কালারের শেড, একটা লাইট জ্বলবে, কানেকশন দিবেন। ফ্রিজটা যখন চলবে তখন এই লাইটটা জ্বললে সুন্দর লাগবে আরো। তো এইটার প্রাইসটা দেওয়া আছে ভাই 44,490 টাকা ভাইয়া। 44,490 থেকে 18.5% ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে 36,260 টাকা আসে, 36,200 টাকা দিলেই হবে। নাইম ভাই, এরপরে আরেকটা হট প্রোডাক্ট দেখাচ্ছি 2A3, যাদের ছোট ফ্রিজ প্রয়োজন, মানে একটু মিডিয়াম হচ্ছে ছোট বাট প্রিমিয়াম লাগবে তাদের জন্য এই কোয়ালিটিটা। এটা ব্ল্যাক কালারের মধ্যে দুইটা সুন্দর ডিজাইন করা, এবং মাঝখানে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য একটা আলাদা ডিসপ্লে আছে। হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া, মানে এটা সামনাসামনি দেখলে আমার মনে হয় আরো বেশি ভালো লাগবে। মানে কিছু কাস্টমার আছে না ভাই যে প্রাইসও কম লাগবে, ছোট লাগবে, আপডেট লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা 2A3 DD ডিজিটাল ডিসপ্লের মধ্যে একদমই নতুন মডেল। হ্যাঁ, একদম নতুন, একদম মানে মডেল। ওয়ালটনের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট প্লাস মানে আপডেট মডেলগুলো পাবেন হোলসেল ইলেকট্রো বিডিতে। তো এটাও এমআরপি প্রাইস দেওয়া আছে 213 লিটার WFA 2A3, 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি, 5 স্টার রেটিং করা। এটা 2A3 মডেলের প্রাইস দেওয়া আছে 38,790 টাকা। এটা ডিসকাউন্ট করে আসতেছে হচ্ছে মাত্র 31,613 টাকা আসে, 31,600 টাকা দিলেই হবে। ঠিক আছে, 31,600 টাকা। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ালটনের WFD 1F3 ভাই, 176 লিটারের মধ্যে একেবারে ইউনিক ডিজাইন। এটা আমি নিজে পছন্দ করে নিয়ে আসছি এই কালারটা। হ্যাঁ, কালারটাও দেখায় দেয় না, নো ফ্রস্টের মতো ডিজাইনের কালার, এবং এটা GDS মডেল। হ্যাঁ, এই মডেলটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা কালার। আর 176 লিটার, মানে ছোটর মধ্যে, মানে একদম স্ট্যান্ডার্ড কালার, ক্লাসিক্যাল একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এবং ভিতরটা ডিপটা দেখেন একদম, মানে ডিপটা অনেক বড় এবং নরমালটা মিডিয়াম ফ্রিজ। তারপর আপনি ডিপগুলো একটু দেখেন, নরমালটা দেখেন, এটা 50-50 ওকে 50-50 ঠিক আছে। তো এইটার প্রাইস দেওয়া আছে ভাই 33,990 টাকা। 33,990 টাকা থেকে ডিসকাউন্ট করে 18.5% দিয়ে
এটা আসতেছে হচ্ছে 27,700 টাকা। 27,700 টাকা, মানে 27,700 টাকায় এত সুন্দর গর্জিয়াস ফ্রিজটা পাচ্ছেন। গর্জিয়াস, আপনি দেখেন, আপনি বর্তমান প্রাইস হিসাব করেন এবং ব্র্যান্ডগুলো হিসাব করেন। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার WFB 2E0 250 লিটার একটা ফ্রিজ, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে ডিজাইন করা, গ্রে ভাব আছে এবং শ্যাডো করা, খুবই সুন্দর। হ্যাঁ, ডিপটা দেখাই, আর্কিটেক্ট ডিজাইনের, অনেক সুন্দর এবং নরমালটাও অনেক সুন্দর। 50 ক্যাপাসিটির 250 লিটার, যাদের একটু বড় প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। 250 লিটারের মধ্যে এবং একটা বর্ডার করা আছে, গ্লাসটা সহজে ফাটার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, হ্যাঁ, এই কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। হ্যাঁ, এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 42,790 টাকা। এটাতে ভাই নাইম ভাই, আমরা 22% ডিসকাউন্ট দেবো। 22%? হ্যাঁ, মানে এটা শুধু আগামী এক সপ্তাহের অফার, 22% ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজে। 22% ডিসকাউন্ট দিয়ে 33,376 টাকা। আমরা যদি ভিডিও শুরুতে বলছি 2টা ধামাকা দিব, তো সেটাই আরেকটা দিচ্ছি আমরা, 2FB2E0। এটা হচ্ছে 22% ডিসকাউন্ট পাবেন। 42,790 টাকা থেকে 22% ডিসকাউন্ট দিলে 33,376 টাকা আসে। 33,376 টাকা, 300 টাকা দিলে হবে। 33,300 টাকা, হ্যাঁ, 22 আর একটু ডিসকাউন্ট হয়ে গেল, মানে 22 পড়তেছে হিসাব। আচ্ছা, মানে বাংলাদেশ রেকর্ড চ্যালেঞ্জ, আমরা প্রতিটা ভিডিওই করি যে আগের রেকর্ডকে ছাড়াইয়া যাওয়ার জন্য চেষ্টা করি, নতুন নতুন আপডেট নিয়ে আসার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং দেখবেন যে আমরা কতটুকু আমরা আপনাদের জন্য ছাড় নিয়ে আসি। তো এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি 3V0DD, মানে এটা আমার প্রতিদিনে 3টা, মানে একদম মানে ক্লাসিক্যাল এবং সবচেয়ে হট মডেল। হ্যাঁ, এবং প্রতিদিনের সেলে আমার রেকর্ড দেখলে বুঝবেন, আমি দেখাই দিব। এইটা একটা দুইটা ফ্রিজ যাচ্ছি প্রত্যেকদিন, মানে 3V0 এত চাহিদা। এটা স্টকে আমি 5-6টা রাখিয়ে দিয়েছি, স্টকে আছে। হ্যাঁ, এগুলো থাকে আসার সময়। এবং 3V0 ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি 5 স্টার রেটিং করা ফ্রিজটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে, এটাও 12 বছর অফিসিয়াল গ্যারান্টি, 5 স্টার রেটিং করা আছে। কত লিটার? এটা 341 লিটার। আচ্ছা, এটা খুব রানিং প্রোডাক্ট। হ্যাঁ, 341 লিটার এবং এটা কার্ভ ডিজাইন, ভিতরে কার্ভ ডিজাইন করা আছে। হ্যাঁ, আর প্রবাসী ভাইরা কিন্তু এইটা পছন্দ করে। হ্যাঁ, এই ফ্রিজটা আসলেই আমরা অনেক চলে আর কি। আচ্ছা, নাইম ভাইয়ের রেফারেন্সে এই ফ্রিজ একটা বিক্রি করছিলাম, চাঁদপুর নিয়ে গেছে। ওই ভদ্রলোক এত পরিমাণ খুশি হয়েছে, বলতেছে ভাই মন থেকে দোয়া করছি। আমি অনেকে ভাবে যে ফ্রড, অনলাইনে অর্ডার করলে দেয় না মাল, মানে ফ্রিজটা পাওয়ার পরে ভাই আমাকে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে কান্না করে দিয়েছে ভাই। বলছে ভাই আপনি আসলে মানে আমাকে অনেকেই টাকা দেওয়ার পরে 10,000 টাকা অ্যাডভান্স করছে, করার পরে উনি খুব টেনশনে ছিল যে মালটা পাঠাইবে কিনা, মালটা পাবো কিনা। পরে মালটা রিসিভ করার পরে উনি মানে খুব হ্যাপি হয়েছে, বুঝছেন। তা আমরা চেষ্টা করি আপনাদেরকে যতটুকু পরিমাণ ছাড় দেওয়া যায়, অনলাইনে যারা অর্ডার করবেন তাদেরকে ওইভাবে মানে ওই আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনার জন্য। যারা প্রতারক আছে তারা তো আমাদের এই জিনিসটা নষ্ট করে ফেলতেছে, যে কারণে আমাদের যারা আমরা ভালোভাবে বিজনেস করতে যাচ্ছি তাদের জন্য এই মানে জিনিসটা করা হচ্ছে, সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা বলে দিচ্ছি ভাই, 50,990 টাকা এটা এমআরপি প্রাইস। এটা 18.5% ডিসকাউন্ট দিয়ে 19 চাই। আচ্ছা, ঠিক আছে, ডিডি মডেলে 19 দেওয়া যায় না, তাইও ভাইয়ের কথাতে আমি দিচ্ছি 50,990 টাকা থেকে 19% ডিসকাউন্ট দিয়ে 41,301 টাকা আসে। 41,300 টাকা দিতে হবে 19% দিয়ে। আচ্ছা, ঠিক আছে, নাইম ভাইয়ের কথায় 19% ডিসকাউন্ট দিলাম। আচ্ছা, এরপরে আরেকটা দিচ্ছি 3D8DD, যাদের চ্যাপটা একটু বড় ফ্রিজ প্রয়োজন। দেখেন পাশে অনেক চ্যাপটা, কিন্তু অনেক চ্যাপটা, রাইট। হ্যাঁ, এবং ভিতরেও অনেক জায়গা আছে, ডিপটা অনেক বড় এবং নরমালটা অনেক বড়, জায়ান্ট ফ্রিজ। আপনার টাকা নিবে ওয়ালটন, কিন্তু আপনাকে একটা জিনিস দিবে, মানে এগুলো নিলে 12 বছর 13 বছর অনলাইন এমনি চলতে পারে। ইনভার্টার টেকনোলজি, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি, 5 স্টার রেটিং করা, 348 লিটার, এটা থেকে 7 লিটার বেশি। হ্যাঁ, 7 লিটার বেশি। 3D8 মডেলটা, 3D8DD ডিজিটাল ডিসপ্লে। এটা 53,890 টাকা। নাইম ভাই বলছে 19% ডিসকাউন্ট চাই, আমি দিলাম 19%। নাইম ভাই খুশি থাক, নাইম ভাইয়ের কাস্টমারও খুশি থাক। 43,650 টাকা আছে ভাই। এই প্রাইস মনে হয় আপাতত কেউ দিচ্ছে না, চ্যালেঞ্জ প্রাইস। আমি বলছি এটা চ্যালেঞ্জ প্রাইস। হোলসেলে ভাই 10টা ফ্রিজ বিক্রি করলে এই প্রাইসে বিক্রি করে, আর আমি খুচরা প্রাইসে আপনাকে হোলসেল দিচ্ছি, ঠিক আছে। এটাই হোলসেল ইলেকট্রিক নিয়ম। তো এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, WFC 3F5DD। ভাইরে ভাই, কি বিশাল বড় ফ্রিজ, মানে আমার চাইতো মনে হয় 1.5 হাত লম্বা, নাইম ভাইয়ের চাইতো লম্বা, আমার থেকে তো আরো লম্বা। হ্যাঁ, এত বড় ফ্রিজ। এটা জায়ান্ট একটা ফ্রিজ, যাদের বাসায় একটা ফ্রিজ আছে আমার মনে হয় না আর কোনো কিছু লাগবে। ডিপ ফ্রিজ আপনি যদি কাউকে গিফট করেন, মানে গিফট বলতে আমি বলতে করতে যে মেয়েদের দেন, ছেলেদের দেন, বিয়েতে গিফট করে, অনেকে গিফট করে একটা ফ্রিজ। এটা আমাদের বাংলাদেশে अवेलेबल। তো এমন একটা ফ্রিজ দিলে আর কিছু লাগে না, মানে যেই আসবে বলবো যে ফ্রিজটা দেখার মতো। স্ট্যান্ডার্ড কালার, ব্ল্যাকের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং করা এবং 380 লিটার এই ফ্রিজটা। এটার এমআরপি আছে 56,290 টাকা ভাইয়া। এটাও ভাই জিতবেন ভাই, 19% ডিসকাউন্ট আছে নাইম ভাই, এটাও আমি 19% করে দিলাম।
45,594 টাকা আসে, মানে 11,000 টাকা ডিসকাউন্ট। 11,000 টাকা, হ্যাঁ প্রায় 11,000 টাকা বেশি, আরো বেশি হবে, আরো বেশি হবে। হ্যাঁ এটাও 45,590 টাকা, 500 টাকা দিলেই হবে। ঠিক আছে, 500 টাকা 20% এর পরও আরো 100 টাকা ছেড়ে দিলাম। আচ্ছা জাবির ভাই, মডেলটা আবার বলেন। WFC3F5DD, আপনারা অনলাইনে সার্চ দিয়ে 45,500 টাকা, 19% ডিসকাউন্ট দেওয়ার পরও আরো 100 টাকা কম দিছি। নাইম ভাই, আমরা এই যে ওয়ালটনের পণ্য দেখা এলাম, ওয়ালটন ছাড়া আমাদের শোরুমে আরেকটা অপশন পাবেন, সেটা কিনা কনকা ফ্রিজ পাবেন আমাদের কাছে, বিছনের ফ্রিজ পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। আচ্ছা, মানে হোলসেল প্রাইসে মানে এক পিস ফ্রিজ নিতে পারবেন, এরকম সুযোগটা করে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে কনকার সবচেয়ে লেটেস্ট ভার্সন, কনকার মধ্যে সবচেয়ে লেটেস্ট। এটা পাবেন না, সব শোরুমই পাবেন না, কনকার প্লাজা শোরুমে পাবেন না। যে আচ্ছা, কনকার যে প্লাজাতে, এখান থেকে কি আপনার দাম কম হবে? অনেক কম, অনেক কম। আপনি প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা স্মার্ট ইনভার্টার, 282 লিটার, ডিজিটাল ডিসপ্লে, এখানে টেম্পারেচার আছে এবং ভিতরটা দেখাই ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এটা অনেকগুলো সেল করছে ভাই নাইম ভাই, আলহামদুলিল্লাহ, জানেন এটা সেলটা অনেক বেশি। আচ্ছা, এইগুলো যারা ইউজ করে, কনকার যারা ইউজ করে, তারা আসলে এটা প্রতিটা ফ্রিজে অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকে, যে কারণে খাবার দাবার সহজে নষ্ট হয় না, এবং অ্যাক্টিভ সেন্সর আছে ডিপেও, আলাদা সেন্সর। প্রতিটা ফ্রিজেরই স্টেনলেস আপনার এই খাঁচিগুলো থাকে আর কি। হ্যাঁ, এবং ভেজিটেবল বক্সটা কিন্তু কনকার অনেক বড়, সম্পূর্ণ স্বচ্ছ, অনেক ক্রিস্টাল ক্লিয়ার, অনেক বড়। ভেজিটেবল বক্সটা একটু দেখায় দেন। দেখাই দিলাম, মোটামুটি দেখেন আপনারা, একদম ক্লিয়ার। আবার এখানে আপনি ঠান্ডাটা কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে বাড়াতে পারেন, কমাতে পারবেন, সবকিছু করতে পারবেন এখান থেকে। তো এইটা ফ্রিজের এমআরপি আছে 49,035 টাকা, আমরা আজকে ডিসকাউন্ট দিচ্ছি, এটা দিয়ে 49,035 টাকা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 41,600 টাকা আসে, 41,500 টাকা দিতে হবে। 41,500 টাকায় পাচ্ছেন কনকা কেআরটি 282 EIGB, একদম লেটেস্ট নতুন ভার্সনের ফ্রিজ। হ্যাঁ, এটা একটা বড় সাইজ আছে 315 লিটার, সেটাও আমাদের স্টকে আছে আমাদের এখানে। আচ্ছা, 282 বাদে এর চেয়ে বড় লাগলে সেটাও নিতে পারবেন। এরপরে কনকার মধ্যে আরেকটা হট প্রোডাক্ট দেখাচ্ছি। এই ফ্রিজটা আমাদের প্রতি সপ্তাহে মনে করেন 2-3টা যাচ্ছে কনকার মধ্যে আর কি। এটা 3D রেড বাটারফ্লাই, মানে আমরা ভিডিওতে যেগুলো দেখাই সেগুলো হট প্রোডাক্টগুলো দেখাই। হ্যাঁ, যেগুলো মনে করেন রানিং মডেল, যেগুলো চলে বেশি, সেগুলোই দেখাই আর কি। তো এটা হচ্ছে ডিপটা, নর্মালটা উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, বিশাল বড় ফ্রিজ, অনেক বড়। হ্যাঁ, এবং ডিপের দিকে 4টা ডয়ার আছে, বিশাল বড় বড় ডয়ার, এক একটা ডয়ার মনে করেন প্রায় মানে 20 কেজির বেশি আসবে। হ্যাঁ, প্রতিটা ডয়ার আপনি চাইলে ডয়ার খুলেও ব্যবহার করতে পারেন ভাই। তো এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে হচ্ছে 49,000, আপনার 49,690 টাকা, 49,690 টাকা এটার প্রাইস দেওয়া আছে। এটাও ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, মাত্র 42,236 টাকা আসে, 42,200 টাকা দিলেই হবে। 42,200 টাকা পাচ্ছেন কনকার কেআরবি আপনার 3D রেড বাটারফ্লাই। আর ভিডিও থেকে আসলে 42,000। আচ্ছা ঠিক আছে, নাইম ভাই যেহেতু বলছে 42,236, 200 বাদ, ঠিক আছে 42,000 টাকা। এরপর একটা 240 জিবির কনকার মধ্যে একদম খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার গ্রিনিশ ব্লু নিলাম্বো, মানে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রিজ, 240 লিটার। আচ্ছা, দেখাচ্ছি নরমালটা, ডিপটা উপরে, নরমালটা নিচে। আচ্ছা, এটা মোটামুটি পাশে কম কিন্তু লম্বা ফ্রিজ এবং স্টেনলেস বর্ডার, দামও কম ফ্রিজটার। হ্যাঁ, আচ্ছা, সাইজ অনুযায়ী দাম কম। তো এটার দাম দেওয়া হচ্ছে 40,035 টাকা, এটা ডিসকাউন্ট করে আসবে হচ্ছে 35,000 টাকা মাত্র। 35,000 টাকা বরাবর, 35,200 টাকা আসে, 35,000 টাকা রাখবো। ঠিক আছে। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি কনকা, আরেকটা 282 লিটার EIGB ব্ল্যাক ডায়মন্ডের অল্টারনেটিভ কালার, রেড ক্লাইমেটস। হ্যাঁ, তো এটাও ডিজিটাল ডিসপ্লে আছে, স্মার্ট ইনভার্টার, এবং ডিপটা হচ্ছে উপরে, অনেক বড় ফ্রিজ, এবং নরমালটা হচ্ছে নিচে। ব্ল্যাক ডায়মন্ডের সেম ডিজাইনের আরেকটা। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস দেওয়া হচ্ছে 48,035 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 40,800 টাকা। 40,800 টাকা পাচ্ছেন এটা। ঠিক আছে। এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি, আর এটা হচ্ছে হাইকো ফ্রিজ, হাইকো ব্র্যান্ড, আর একটা অস্থির কালার ব্লু কালার আর কি, সাব ব্র্যান্ড। হ্যাঁ, কনকারি সাব ব্র্যান্ড, 310 লিটার, 310 লিটার, তো অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, ডিপটা দেখেন অনেক বড়, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। ঠিক আছে। হ্যাঁ, এবং নরমালটাও দেখাচ্ছি, নরমালটাও টাচ স্ক্রিন, ঠিক আছে, টাচ স্ক্রিন। প্রতিটা ফ্রিজে ভাই অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, অ্যাক্টিভ কার্বন প্রত্যেক ফ্রিজে দেওয়া আছে কনকার। হ্যাঁ, তো এটারও প্রাইস দেওয়া আছে 48,035 টাকা, এটাও ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 40,800 টাকা। 40,800, সেম প্রাইস, 40,800 টাকা। আচ্ছা, এটাতে কিছু আরেক কমাই দিয়ে আসলে। আচ্ছা ঠিক আছে, আসলে একটু কিছু কমাই দিব, 40,800 তো 40,500 করে দিব। ঠিক আছে। এরপর একটা ফ্রিজ দেওয়া আছে, এটা হচ্ছে কনকা কেআরটি 200। দেখছেন ভাই, অসাধারণ। মানে প্রথমে মনে করছিলাম ভাই এটা ওয়ালটন, না, এটা কনকার মধ্যে লেটেস্ট একটা কালার, নতুন কালার আসছে এটা। আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর। আচ্ছা ঠিক আছে, খুলেন তো একটু দেখি। এটা ডিপটা হচ্ছে উপরে, নরমালটা হচ্ছে নিচে। ওকে, ঠিক আছে। প্রাইসটা বলে দেন তো ভাই। এটা প্রাইসটা দেওয়া আছে 37,940 টাকা,
এটাও ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 32,250 টাকা আসে, 32,000 টাকা দিলেই হবে জান। 32,000, হ্যাঁ 250 টাকা কম দিয়ে দিলাম জান, 32,000 টাকা দিলেই হবে। এই শীতে যেহেতু আমাদের মানে ফ্রিজ দেখাইলাম, সাথে কিছু ওয়াশিং মেশিন এবং ডিপ ফ্রিজও দেখাই দিই, যেহেতু শীতে কাপড় চোপড় ধুইতে ভাবিদের অনেক সব অসুবিধা। কনকার নতুন ভার্সনের ওয়াশিং মেশিন চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার কনকা, মডেল নাম্বার হচ্ছে XQ803012, 8 কেজি। 8 কেজি, হ্যাঁ, এটা ড্রায়ার সহ পাবেন এবং এটা কিন্তু আপনার 90% ড্রাই হবে। শুধুমাত্র পাওয়ারটা দিলে স্টার্ট করলে হয়ে যাবে, ফুললি অটোমেটিক, আপনার আলাদা করে কোনো পানি দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না। আচ্ছা, ফুললি অটোমেটিক একদম, মানে ইনটেক আছে তো, আমি এখনো খুলি না এইভাবে, তারপর আমি খুলে দেখাই, ড্রামটা দেখাই দিচ্ছি। জ্যাম কার্ড একদম ড্রামের ভিতরে সবকিছু দেওয়া আছে, পাইপ টাইপ সবকিছু দেওয়া আছে, সব দেওয়া আছে। কোম্পানির লোক গিয়ে ফিটিং করে এটা এখান দিয়ে আপনার হুইল পাউডার দিবেন। আচ্ছা, এইখানে একদম নতুন ভার্সনের কনকা। হ্যাঁ, এটা একদম নতুন আসছে, 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, এই ফ্রিজ ওয়াশিং মেশিনের দাম আছে 37,990 টাকা। একদম মানে একদম নতুন মডেল যেহেতু আসছে, আমি এটা চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি মাত্র আপনার 33,431 টাকা আসে, 33,000 টাকা দিলেই হবে। এগুলো এমআরপি রেডি বিক্রি করে 33,000 টাকা, 33,000 টাকা পাচ্ছি। 8 কেজি মেশিন, 5 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ। আচ্ছা, কনকা মেশিন। ঠিক আছে, এরপরে একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া। কনকা 150 লিটারের ডিপ ফ্রিজ, দেখেন মনে হচ্ছে 200 লিটারের মতো, অনেক ফ্রেশ। হ্যাঁ, ওরে ভাই সুন্দর, একদম টেম্পার গ্লাস সহ, একদম ফুল ফ্রেশ। মানে কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। ভিতরে টেম্পার গ্লাস, এখানে লাইট আছে এবং ভিতরে একটা ঝুড়ি আছে ভাই, 150 লিটারের, 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহকারে। 10 বছরের। হ্যাঁ, এটা 34,850 টাকা এমআরপি আছে। এটাও আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 29,620 টাকা আছে, 29,500 টাকা। 29,500 টাকায় কনকার 10 বছর ওয়ারেন্টি সহ ফ্রিজটা পাচ্ছেন, 150 লিটারে, 29,500। নতুন ফ্রিজ হিসাবে মানে দামে অনেকেই কম পাইছেন। আচ্ছা, এরপর 200 লিটার একটা ফ্রিজ দেখেছি কনকার, সুন্দর তো ভাই। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, ব্লু কালারের মধ্যে খুবই অস্থির একটা কালার। এবং ভিতরটা খুলে দেখাচ্ছি, এটাও টেম্পার গ্লাস আছে, স্বচ্ছ ক্রিস্টাল গ্লাস, এবং এখানে লাইটিং করা আছে, খুবই সুন্দর লাইট, এবং ফল ঝুড়ি আছে, একটা বাস্কেট আছে। 10 বছরের এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। 200 লিটারের ফ্রিজটা ব্লু কালারের, এই ফ্রিজের দাম আছে এমআরপি আছে 38,780 টাকা, 38,780 টাকা। ঠিক আছে, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 32,900 টাকা আছে, 32,500 রাখবো। 32,500, 32,500, 29,000, 32,500, 200 লিটারটা। এরপর একটা গর্জিয়াস একটা ফ্রিজ দেখাচ্ছি 250 লিটার, বড় ফ্রিজ লাগবে রেস্টুরেন্টের জন্য, তারা এই ডিজাইনটা দেখেন, মানে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, ঠিক আছে, এটাও কিন্তু মানে বেশ বড়, এটাও টেম্পার গ্লাস আছে উপরে, এবং ভিতরে লাইটিং ডিজাইন আছে, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এবং ভিতরটা দেখা দেন, একদম মানে এই প্রোডাক্ট হচ্ছে অ্যালুমিনিয়ামের দিয়ে তো তৈরি, দ্রুত ঠান্ডা আসবে। আচ্ছা, মানে বরফ জমবে দ্রুত। 250 লিটার, এটা 250 লিটার। হ্যাঁ, মনে হবে 300 লিটার। হাইড্রোলিক সিস্টেম, দেখলাম হাইড্রোলিক সিস্টেম, আপনি এখানে ছেড়ে দিবেন, লাগবে না, আস্তে করে লাগবে। আচ্ছা, ঠিক আছে, এটা 43,990 টাকা আছে। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে দিচ্ছি মাত্র 37,391, 37,000 রাখবো। 37,000, একদম 37,000 টাকা রাখবো। ঠিক আছে, 37,000 টাকা পাচ্ছেন 200 লিটারের কনকার এত সুন্দর ফ্রিজটি। ওকে, এটা 200 লিটার, সরি, এটা 250 লিটার। এরপর একটা ফ্রন্ট লোডিং মেশিন ভাই, একদম নতুন আপডেট ভার্সনের, এটা দেখলাম টপ লোডিং, একটা ফ্রন্ট লোডিং কনকার মেশিন। হ্যাঁ, আচ্ছা, একদম নতুন ভেরিয়েন্টের। এটাও আপনি এখান থেকে কুইক ওয়াশ, মানে স্টিম, হট এবং কোল্ড দুইটা অপশন চালাতে পারবেন। অনেকগুলো অপশন আছে, মিক্স, উলেন, সিল্ক, ডাউন ওয়ারিং, সব ধরনের অপশন আছে। এটা 8 কেজি ভাই, 8 কেজিটা স্ট্যান্ডার্ড সাইজ। 8 কেজি স্ট্যান্ডার্ড সাইজ, রাইট। হ্যাঁ, এটা আমি একটু খুলে দেখাচ্ছি ভিতরটাও। এটা ফ্রন্ট ডোর মেশিন, এটা কিন্তু পাওয়ার অনেক হেভি পাওয়ার, এগুলো কিন্তু খুব দ্রুত ড্রায়ার হয় এবং দ্রুত খুবই হয়। এবং সবকিছু দেওয়া আছে, ইনার পাইপ টাইপ যা আছে সবকিছু যাবতীয় দেওয়া আছে। 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন। ঠিক আছে, এটার প্রাইস দেওয়া আছে ভাই 44,990 টাকা। এটার আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 38,240 টাকা আছে, 38,000 টাকা পাচ্ছেন আমাদের কাছে। 38,000 টাকায় ফ্রন্ট ডোরের নতুন ওয়াশিং মেশিন কনকার, মানে শুধুমাত্র হোলসেল ইলেকট্রো বিডিতে আপনি সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানের প্রোডাক্টটা কিনতে পারছেন।